হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই অবশ্যই ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আপনি যদি একজন স্পাইস মানি রিটেলার হন আর আপনার যদি যে কোনো ডিভাইস আপনি স্পাইস মানি থেকে পারচেস করে থাকেন, যদি আপনার ওটা প্রবলেম হয় তাহলে আপনি কিভাবে ওটাকে সার্ভিসিং করবেন সমস্ত কিছু দেখাবো। আপনার মাইক্রো এটিএম হতে পারে, বায়োমেট্রিক ডিভাইস হতে পারে। সেম আমার আজকের একটা প্রবলেম আছে যেটা নিয়ে আমি দেখাবো। এটা একটা বায়োমেট্রিক ডিভাইস, কিভাবে প্রবলেম হলে কিভাবে সলিউশন করতে হয় সমস্ত কিছু দেখাবো। আপনি ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনার কাছ থেকে যদি মাইক্রো এটিএম ডিভাইস বা প্রিন্টার যদি কোনো কিছু প্রবলেম হয় তাহলে কিন্তু আমি যেভাবে করছি আপনি ওই পদ্ধতিতে করলে কিন্তু আপনার সমস্ত প্রবলেমগুলো কিন্তু সলিউশন হয়ে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে নেবেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখানটায় যান, গিয়ে আপনি টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেন। ওখানটায় সবার প্রথম সমস্ত আপডেটগুলো কিন্তু দেওয়া হয়। মোবাইলের স্ক্রিন রেকর্ডটা আমি ওপেন করে নিয়েছি। স্পাইস মানি অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানটায় সবার প্রথম কিভাবে আপনাকে করতে হবে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম এখানটায় নিচে মোর অপশান আছে, মোর অপশানে ক্লিক করব, সেটিং অপশানে ক্লিক করব। করার পরে এখানটায় ডিভাইস রিপেয়ার অ্যান্ড রিপ্লেসমেন্ট বলে একটা অপশান আছে, ওখানটায় ক্লিক করব। ক্লিক করার পরে এখানটায় সবার প্রথম যে ডিভাইসগুলো আমাদের কোম্পানিতে পাওয়া যায় সমস্ত ডিভাইসের লিস্ট কিন্তু উপরে দেওয়া আছে, ডিভাইস ডিটেলস। আপনার যে ডিভাইসটা প্রবলেম হয়েছে ওই ডিভাইসটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমার যেটা প্রবলেম হয়েছে বায়োমেট্রিক ডিভাইস, উপরে বায়োমেট্রিক মেশিন নামে আছে, ওর উপরে টাচ করব। তারপরে আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইডের দুটো কিন্তু ছবি দিতে হবে এখানটায়। তো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবিটা কিন্তু দিয়ে নেব। ফ্রন্ট সাইডের ছবিটা দিয়ে দিলাম, ব্যাক সাইডের ছবিটা কিন্তু দিতে হবে। ব্যাক সাইডের ছবিটাও দিয়ে দিলাম। এখানটায় আমার ব্যাক সাইডে যে ওর যে সিরিয়াল নাম্বারটা থাকে ওই সিরিয়াল নাম্বারটা কিন্তু আমার এখানটা থেকে উঠে গেছে। তো এই সিরিয়াল নাম্বার যদি উঠে গিয়ে থাকে তাহলে কিন্তু এর কোনো ওয়ারেন্টি থাকছে। সিরিয়াল নাম্বার নেই, তাই জন্য এখানটায় 200 টাকা চার্জেস কাটবে। এখানটায় সিরিয়াল নাম্বার যদি থাকে ইয়েস আছে তাহলে নিচে সিরিয়াল নাম্বার দিতে হবে এখানটায়। যদি না থেকে থাকে তাহলে নোতে ক্লিক করব। সিরিয়াল নাম্বার নেই আমার। ইনভয়েস ডেট যে কোনো একটা 5-6 মাস যদি আগে কেনা থাকে 5-6 মাসের একটা যে কোনো ডেট কিন্তু দিয়ে দিতে হবে আপনাকে, আপনি কবে কিনেছিলেন। ইনভয়েস নাম্বার না থাকলে দেওয়ার দরকার নেই। আপনার প্রবলেম কি হয়েছে, আপনার এখানটায় প্রবলেমটা আপনার যেটা হয়েছে আপনি এখানটায় ওটা দিতে পারবেন। এখানটায় আমার কোনো কিছু কাজ করছে না, তো এখানটায় প্রবলেমটা আমি এখানটায় যে কোনো একটা প্রবলেম আমি একটা দিয়ে দেবো, কারণ আমার প্রবলেমটা এখানটায় ডিভাইসটা লাগালে কোনো কিছু কাজ করছে না। এখানটায় MFS 100 নট ফাউন্ড বলে যেটা আছে, আমি এই অপশনটা চুজ করে রিমার্কে আপনি যদি চান তো যে আপনার ডিভাইসে কি প্রবলেম হয়েছে কথায় লিখে দিতে পারেন। আমি কিছু জিনিস লিখে দেবো এখানে। আমি এখানটায় লিখে দিয়েছি ডিভাইস নট ফাউন্ড। আমি আবার প্রসিডে ক্লিক করব। সেম এখানটায় যদি আপনার রেজিস্টার্ড যে আপনার অ্যাড্রেস আছে, অ্যাড্রেস যদি আপনার সেম হয়ে থাকে তাহলে অ্যাড্রেস এখানটায় সেম অ্যাজ রেজিস্টার্ড অ্যাড্রেস করতে হবে। যদি আপনার কোনো আলাদা অ্যাড্রেস থাকে নিউ অ্যাড্রেসে ক্লিক করব। নিউ অ্যাড্রেসে ক্লিক করে এখানটায় অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিতে হবে। অ্যাড্রেসটা দিয়ে দেবো। সবার প্রথমে এখানটায় অ্যাড্রেস দিতে হবে, পিনকোড দিয়ে দিতে হবে এবং স্টেট এবং সিটি দিয়ে দিতে হবে, মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে এবং ডিসপ্যাচ ডিটেলস এখনো তো আপনি কোনো ডিসপ্যাচ করেননি। ডিসপ্যাচের অ্যাড্রেসও আমি দেখাচ্ছি আপনাকে। ডিসপ্যাচ ডেট আপনি যদি আজকে করেন তাহলে আজকের ডেট দেবেন, আর কালকের করলে কালকের ডেট দিতে হবে। আমি আজকের ডিসপ্যাচটা করে দেবো, বা যদি আপনি কালকের করেন কালকের ডেটটা দিতে পারেন। আমি এখানটায় ডিসপ্যাচ আজ করব এবং এখানটায় ডিসপ্যাচ পার্টনার এখানটায় যে কোনো আপনি সিলেক্ট করতে পারেন যেটাতে আপনি পাঠাবেন। আমি ইকম এক্সপ্রেসে পাঠাবো, তাই এটা করেছি। দিয়ে আমি এখানটায় কনফার্ম করব। কনফার্ম করার আগে রেখে দিই উপরে একটা ইউ আর রিকোয়ার্ড টু সেন্ড ইউর ফল্ট ডিভাইস বিলো অ্যাড্রেস। আপনি আপনার ফল্ট ডিভাইস এই ডিভাইসটাকে কিন্তু ভালোভাবে প্যাক করে আপনাকে কিন্তু পাঠাতে হবে। কিন্তু এই যে অ্যাড্রেসটা আছে, এই আপনার স্পাইস মানি লিমিটেড A25 বেসমেন্ট নেয়ার NSG মেট্রো স্টেশন, এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে কিন্তু আপনার এই ডিভাইসটাকে কিন্তু পাঠাতে হবে, তবেই কিন্তু আপনার ডিভাইসটা কিন্তু ঘুরে আসবে। তো এই ডিভাইসটা পাঠানোর জন্য আমি এই অ্যাড্রেসটা কিন্তু নোট করে নেবো, আপনাকেও নোট করে নিতে হবে এবং পরে আপনাকে আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, অসুবিধে নেই। তারপরে কনফার্মে ক্লিক করব। নিচে দিলে আপনার একটা টিকিট আইডি জেনারেট হবে। যে টিকিট আইডিটা আপনাকে কিন্তু আপনার যে অ্যাড্রেসটা লিখবেন আপনার যে হোয়াইট পেপারে দিয়ে আপনার বক্সের উপরে লাগাবেন, ওর উপরে কিন্তু টিকিট আইডিটা দিয়ে দিতে হবে। তো আপনাকে কিভাবে দিতে হবে ওটাও আপনাকে দেখাবো। আজকের একটা সেকেন্ডে ভিডিও করছি, আর ভিডিওটাতে বলে দেবো যে যে ডিভাইসটা আমরা রিপেয়ারের জন্য পাঠাবো বলছিলাম সেই ডিভাইসটা হচ্ছে এটা।
এটাতে আমি সমস্ত কিছু ভালোভাবে প্যাক করে নিয়েছি এবং এটাতে সেই ডিভাইস প্যাক করার পরে আমাকে একটা আলাদাভাবে আমি সিপ রকেট থেকে এটা সিপ করছি, তাই জন্য এখানটায় আমি সিপ রকেটের লেবেল লাগিয়ে দিয়েছি। সমস্ত কিছু ডিটেলস এখানটায় দেওয়া আছে। আর আপনি যদি আপনার কাছাকাছি আপনি যদি সিপ রকেটের ইউজার না হয়ে থাকেন, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনার পাশাপাশি কোনো না কোনো পোস্ট অফিস থাকবে, তো পোস্ট অফিসে আপনি ডাইরেক্টলি কিন্তু আপনার এই শিপমেন্টটা কিন্তু আপনি দিতে পারেন। তো আপনাকে কি করতে হবে, একটা আপনাকে ছোট করে পেজ নিতে হবে, পেজে আপনার উপরে এই টিকিট আইডিটা কিন্তু লিখে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন টিকিট আইডি, যে টিকিট আইডিটা আমি স্ক্রিনশট করছিলাম ওই টিকিট আইডিটা উপরের দিকে লিখে দেবেন। দ্বিতীয় এখানটায় 2 লিখবেন, 2 লিখে আপনার যে স্পাইস মানির অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি এখানে 2 দিয়ে স্পাইস মানির অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর নিচে ফর্ম দিয়ে ওখানটায় কিন্তু আপনার নিজের অ্যাড্রেসটা লিখে কিন্তু আপনাকে কুরিয়ার করে দিতে হবে। দিলে কিন্তু আপনার ওখানটায় যখন পৌঁছে যাবে তখন কিন্তু আপনার ডিভাইসটা কিন্তু ওখানটায় চেক করে এই টিকিট আইডি দিয়ে কিন্তু ওই ডিভাইসটাকে চেক করবে ভালোভাবে, করার পরে কিন্তু আপনাকে আবার কুরিয়ার করে দেওয়া হবে। এটা খুবই ভালোভাবে প্রসেস। ডিভাইস চেঞ্জ করার যদি কোনো কিছু প্রবলেম হয়, আপনার যদি আমাদের থেকে আইডি নেওয়া থাকে তাহলে আমাদেরকে কল করবেন। আপনার যদি অন্য কোনো ডিস্ট্রিবিউটার থাকে যদি আপনার, তাহলে ওই ডিস্ট্রিবিউটার কাছ থেকে কল করে সমস্ত কিছু কিন্তু ডিটেলস জেনে নেবেন। তো প্রসেস সবার কাছে একই থাকবে, তো আপনাকে সেম ভাবেই কিন্তু পাঠাতে হবে। আর যদি কোনো কিছু যদি আপনার জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আপনাকে সমস্ত কিছু ডিটেলস বলে দেওয়া হবে।